আজকে আমি ক্লাস 11-এর ফার্স্ট সেমিস্টারের উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থের লেখা আপন ওয়েস্টমিনস্টার ব্রিজ কবিতাটি রিড আউট করব। কবিতাটি অরিজিনালি লেখা হয়েছিল 31 জুলাই 1802। কবিতাটি একটি সনেট। উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থ ওয়াজ এ রোমান্টিক পোয়েট। The poem was written by William Wordsworth based on his experience when he, accompanied by his sister Dorothy Wordsworth, was on his way to France. We get an account of their experiences in Dorothy Wordsworth's The Grasmere Journal. It was early morning. Wordsworth chanced to come across the beauty of London city from the Westminster Bridge in the tranquility of the morning. So, let's read out the poem. Earth has not anything to show more fair. পৃথিবীর এর থেকে বেশি সুন্দর দেখাবার মতো আর কিছু নেই। ডাল উড হি বি অফ সোল, সে হবে মনের দিক থেকে সৌন্দর্যবোধহীন। ডাল মিন্স যার মধ্যে সৌন্দর্য অনুভূতি নেই। হু কুড পাস বাই আ সাইট সো টাচিং ইন ইটস ম্যাজেস্টি, যে এড়িয়ে চলে যাবে এমন মন ছোঁয়া দৃশ্য দেখে। দিস সিটি নাও ডথ লাইক এ গার্মেন্ট ওয়ার দ্য বিউটি অফ দ্য মর্নিং, শহরটি যেন মনে হচ্ছে পোশাক পরেছে দ্য বিউটি অফ দ্য মর্নিং, প্রভাতের সৌন্দর্যের। সাইলেন্ট বেয়ার, নীরব উন্মুক্ত। শিপস টাওয়ার্স ডোমস থিয়েটার্স অ্যান্ড টেম্পলস লাই, পাহাড় দুর্গ গম্বুজ নাট্যশালা এবং মন্দির রয়েছে। ওপেন আন টু দ্য ফিল্ডস, খোলা মাঠের ওপরে। অ্যান্ড টু দ্য স্কাই, আকাশের নিচে। অল ব্রাইট অ্যান্ড গ্লিটারিং ইন দ্য স্মোকলেস এয়ার, সমস্ত কিছুকে উজ্জ্বল এবং চকচকে দেখাচ্ছে ধোঁয়াহীন বাতাসে। নেভার ডিড শান মোর বিউটিফুলি স্টিপ ইন ইস ফার্স্ট স্প্লেন্ডার, সূর্য তার প্রথম দ্যুতি দিয়ে কখনো ভিজিয়ে দেয়নি এর আগে ভ্যালি রক অর হিল, উপত্যকা পাহাড়ের চূড়ো এবং পাহাড়কে। নেভার স আই, কখনো দেখিনি আমি। নেভার ফেল্ট, কখনো অনুভব করিনি। আ কাম সো ডিপ, এতটা গভীর শান্তি। দ্য রিভার হিয়ার টেমস, দ্য রিভার গ্লাইডেথ অ্যাট হিজ ওন সুইট উইল, নদীটি বয়ে চলেছে আপন সুমধুর ইচ্ছায়। এখনও বোটিং মুভমেন্ট চালু হয়নি এই কারণে। ডিয়ার গড, হে ঈশ্বর, দ্য ভেরি হাউসেস সিম অ্যাসলিপ, সমস্ত বাড়িগুলোকে যেন মনে হচ্ছে ঘুমিয়ে রয়েছে। অ্যান্ড অল দ্যাট মাইটি হার্ট ইজ লাইং স্টিল, এবং মাইটি হার্ট বলা হচ্ছে লন্ডন শহরকে, যেন মনে হচ্ছে ওই সাহসী হৃদয় এখনও ঘুমিয়ে রয়েছে। A poem of 14 lines is called sonnet. This is Petrarchan sonnet.